আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি তোমরা সবাই আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু সন্ধ্যা হয়ে গেছে, বাট ভিডিও করতে পারছি না সকালে, কারণ আজকে চাইছিলাম ও এছাড়া লাল হুমা আছে ওটা একটু ভিডিও করতাম। যে ও লগে আমার লাল হুমা পাক্কা সুন্দর পেয়ার দুইটা, পাক্কা বড় বিগ সাইজ, বড় বড় আছে দুইটা। আর ইনশাল্লাহ দিলেইব ডিম, এটা 3-4 দিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে আবার ডিম দিলেইব। সো আমি আবার কিছু আপডেট করবো, কিছু বক্স লাগাইবো, অন্য একটু গাড়িয়ে বক্স লাগানি লাগবো। দেখছি তারা একটা লয় মারামারি করে বক্স লয়, নেস্টিং বক্স লয়। গ্রিটার লাগে ফাঁকা হয়েছে, একটু আগে গ্রিট দিয়েছিলাম, হার গ্রিট। ইনশাল্লাহ ভবিষ্যতে তারা ছাড়াইব। এই লফটেরও কিছু কিছু কাজ কর্ম, যেমন একটু দরজা লাগাইমো, যাতে তারা প্রত্যেক সময় বাড়িতে পারে, আইতে পারে, সব সময় যে সময় ইচ্ছা সময় আইতে পারে, যেতে পারে। বেশি না, 1 ফুট করিয়া ও জায়গাত চিন্তা আছে, একটা জানলা সৃষ্টি করে দিব, যাতে খোলা যায়, লাগাই যায় 24 ঘন্টা তাকে খোলা, তারা উড়িয়া যাইতে পারে, আইতে পারে। সন্ধ্যায় কিছু একটু তেরপাল লাগাই দিব, বিকজ রাতকে খাওয়া যায় না, ঠান্ডাও পড়ে আর বৃষ্টিও দেয় আস্তে মাঝে মাঝে। ঠান্ডার সময় বৃষ্টি দেয়, বাংলাদেশে এই আবহাওয়া অবস্থা। আর এই গিরিবাজ আশা বালাটিকে লইয়া বইছে, ডিমও মাদিটা এখন আছে। তো নতুন কবুতর কিনলাম, ওই দেখাই দেই। ও আমার রেড হুমা, এই যে বাম সাইডে যেটা আছে এটা নর্থ, আর ডাইন দিকে যেটা আছে ওটা হলো মাটি। তো সব খুললেই তারা বাড়িতে চায়, খানির লাগে খালি আইয়াই আমার কাছে। স্কুল লাগে এখানেই এতখানি, আবার দেখাইব ইনশাল্লাহ নেক্সট ভিডিওত নতুন কোনো টপিক লইয়া। সো একটা ছোটো মোটো আপডেট আসলো, ওটা খালি দেখানি লাগে আপনার লাগে ভিডিও করলাম। এখন আমি তেরপাল লাগাই দেয়।